আচ্ছা আমরা আরেকটা ওভারহ্যাঙ্গিং বিমের এক্সাম্পল দেখি। ঠিক আছে, এখানে আমরা একটা বিশেষ একটা জিনিস দেখবো। এই অঙ্কটা একটু খুবই ইম্পর্টেন্ট টাইপের। দেখ এখানে কি দেওয়া দেওয়া আমাদের এখানে একটা ওভারহ্যাঙ্গিং বিম, যেখানে এ আর বি পয়েন্টে এটা সিম্পলি সাপোর্টেড, আর তার উপরে টোটালটার উপরে একটা ইউডিএল আছে। ইউডিএল এর মান কত 2 কিলোমিটার পার মিটার। মাঝখানে পোর্শনের লেন্থ কত হলো, সাপোর্ট টু সাপোর্ট ডিসটেন্স হলো 8 মিটার, আর এখানকার ওভারহ্যাঙ্গিং দেওয়া আছে। তো ফার্স্টে আমাদের এটা কি সিমেট্রিক্যাল না, এইটাও আমাদের কি সিমেট্রিক্যাল না, মাঝখানে যদি এরকম করে ধরি তাহলে এটা সিমেট্রিক্যাল না, আমাদের এখানকার ডিসটেন্স আলাদা। তো আমাদের এখানে কি রিঅ্যাকশন আর রিঅ্যাকশন এ আর রিঅ্যাকশন বি বার করতে লাগবে। তো বার করি। তো ফার্স্টে আমি টেকিং মোমেন্ট অ্যাবাউট পয়েন্ট আমরা টেকিং মোমেন্ট অ্যাবাউট পয়েন্ট এ নিই। ঠিক আছে, টেকিং মোমেন্ট অ্যাবাউট পয়েন্ট এ ইজ ইকুয়াল টু কি ফর ইকুইলিব্রিয়াম ইজ ইকুয়াল টু 0। তাহলে আমি এখন এই পয়েন্টে মোমেন্ট নিলাম, ঠিক আছে। তাহলে এখন এই পেনের মাথা যদি নিচে নামে আমি ধরলাম প্লাস, ওকে। তাহলে এইখানে প্রথমে যে ইউডিএলটা আছে এইখান থেকে এত অবধি, এত অবধি আগের ভিডিওটা দেখবি, এটা ঠিকমতো বলছি। এইখান থেকে এত অবধি যে ইউডিএলটা আছে, এই ইউডিএলটা যদি আমাদের এখানে নোট দেয় তাহলে কি এটা কি নিচে নামতেছে, তার মানে প্লাস। ইউডিএল এর মোমেন্ট কত হবে এই পয়েন্টে, ইউডিএল এর লোডটা কত হবে 2 ইনটু ডিসটেন্স, এইখানে হলো 12 স্কয়ার বাই 2। ওকে, তাহলে এই পয়েন্টের মোমেন্ট হয়ে গেল এই ইউডিএল এর জন্য, এইখান থেকে এত অবধি ইউডিএল এর জন্য। এবার চলে আসি এই পয়েন্ট লোডের মান কত আমি জানি না, সেটার মান ধরি আর এ, আর বি পয়েন্টে আর বি, এই লোডটাকে আমি যদি এখানে দিই তাহলে কি এটা নেগেটিভ। তাহলে আর বি ইনটু ডিসটেন্স আমার এখান থেকে এখানে কত 8। এইবার চলে আসি আমাদের এই পয়েন্টে, এইটুকু ইউডিএল যদি আমি এখানে দিই তাহলে কি এই পেনের মাথাটা উপরের দিকে উঠতেছে, তাহলে কি হবে এটা নেগেটিভ। ইউডিএল এর মান কত 2 ইনটু ডিসটেন্স কত আমাদের এখান থেকে এখানে ডিসটেন্স হলো 2, তার মানে 2 স্কয়ার বাই 2 ইজ ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা যদি আর বি এর মানটা বার করি সেটা হবে 17.5 কিলোনিউটন। আর একই ভাবে আমরা যদি উপর থেকে টোটাল কত লোড পড়তেছে 2 ইনটু ডিসটেন্স হলো আমাদের এদিকে 12 আর এদিকে 14 ইজ ইকুয়াল টু আর এ প্লাস আর বি। তাহলে আর বি এর মান কত, আর বি মান 17.5 কিলোনিউটন। তাহলে আমাদের আর এ এখান থেকে পাই যাব, আর এ আমরা এখান থেকে পাই যাব 10.5 কিলোনিউটন। ওকে, 10.5 কিলোনিউটন। তাহলে আমি এখানে লিখে দিই, তাহলে আমাদের এখানে আর এর মান হলো 10.5 কিলোনিউটন। ওকে, আর আর বি এর মান হলো 17.5 কিলোনিউটন। ওকে, এই দুটো আমি পাই গেলাম। তাহলে আমি রিঅ্যাকশনে বার করার কাজ আমাদের কমপ্লিট। এবার চলে আসি ফার্স্টে শেয়ার ফোর্স অ্যাট সি এর এই পাশে, সি এর আমার এইদিকে শেয়ার ফোর্সের সাইন কনভেনশন এটা। শেয়ার ওই পাশে কি আমার কোনো লোড আছে, লোড নাই, তার মানে কি আমার শেয়ার ফোর্স 0। তাহলে শেয়ার ফোর্স অ্যাট বি, এখানে লেফট রাইট করতে হবে যেহেতু পয়েন্টার আছে, জাস্ট শুধু রাইট লিখি, ঠিক আছে। শেয়ার ফোর্স বি এর রাইট পোরশনে, তার মানে কি ইউডিএলটা আছে, ইউডিএল কি উপর থেকে নিচে, তার মানে কি পজিটিভ। তাহলে 2 ইনটু ডিসটেন্স কত 4, তাহলে কত হবে 8 কিলো নিউটন। তারপর চলে আসে শেয়ার ফোর্স এট বি জাস্ট লেফটে চলে আসি। তাহলে আমাদের কি এখানে এখন 8, আগে তো 8 তো থাকবেই, তাহলে কি কোনো লোড ইনক্লুড হয়েছে, বলবি যে হ্যাঁ নিচের থেকে আরবি যাবে, আরবি মান কত নিচ থেকে, তার মানে কি নেগেটিভ 17.5। তার মানে এটা চলে আসবে আমাদের, এটা চলে আসবে -9.5 কিলোমিটার। ওকে, -9.5 কিলোমিটার। এবার চলে আসি আমাদের বি এ পয়েন্টে, এই পয়েন্টে আমাদের লেফট রাইট করতে হবে। শেয়ার ফোর্স এট পয়েন্ট এ, রাইট রাইটে আমাদের কি কোনো লোড কি ইনক্লুড হয়েছে এখান থেকে এখানে, ইউডিএলটা এই পোরশনে ইউডিএলটা ইনক্লুড হয়েছে। তাহলে -9.5 ইউডিএল এর লোডের মান কত 2 ইনটু ডিসটেন্স হলো 8। ঠিক আছে, তাহলে আমাদের এটা করলে আসে আমাদের এই পয়েন্ট, এটা করলে আসে 6.5 পজিটিভ 6.5। এবার চলে আসি আমাদের এইটা জাস্ট লেফটে
জাস্ট লেফটে চলে আসে, তাহলে 6.5 তো আগেটা থাকবেই। তারপর কি কোনো লোড ইনক্লুড হচ্ছে নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে নেগেটিভ কতটা, নিচ থেকে উপরের দিকে 10.5, 10.5, তার মানে এই মানটা আসে আমাদের 4 কিলোনিউটন, 4 কিলোনিউটন। তারপর চলে আসে শিয়ার ফোর্স অ্যাট পয়েন্ট ডি ইজ ইকুয়াল টু আগে 4.5 তো থাকবে, এবার কি নতুন ইউডিএলটা উপর থেকে নিচে আসছে, উপর থেকে নিচে মানে আচ্ছা আমাদের এখানে একটুখানি ভুল হয়েছে, এটা আমাদের নেগেটিভ হবে, এটা নেগেটিভ, তাহলে উপর থেকে নিচে যদি ইউডিএলটা আসে তাহলে কি আমাদের পজিটিভ, কতটুকু ইউডিএল এতটুকু, তাহলে 2 ইনটু 2 তার মানে কত হয়ে যাবে 2 ইনটু 2 তার মানে হয়ে যাবে এখানে আমাদের পজিটিভ, উপর থেকে নিচে পজিটিভ, তাহলে হলো 0, তার মানে আমাদের ওকে। ঠিক আছে, এতক্ষণ যতক্ষণ করছি এটা ওকে। তাহলে শেয়ার ফোর্স ডায়াগ্রামটা ড্র করি, এইটা হলো আমাদের বেস, ওকে। এই চলে গেল আমাদের এখানে 8 কিলোনিউটন। তারপর চলে আসলো আমাদের -9.5 এইটা 9.5 কিলোনিউটন। এবার আসছে আমাদের এই পয়েন্টে কত, এই পয়েন্টে আমাদের কত 6.5 পজিটিভে, 6.5 পজিটিভে, 6.5 পজিটিভে। তারপর আমাদের এটা কত 6.5 কিলোনিউটন। তারপর এখানে আছে -4, এইটুকু এতটুকু ধরলাম -4, তাহলে 4 কিলোনিউটন। আবার এইদিকে আমাদের 0, তাহলে এটা এরকম 0। কেন স্ট্রেট লাইন, কেন স্লোপ, এটা কি আগের ভিডিওগুলোতে আমি বলছি, সেটা একটু যদি অসুবিধা হয় তাহলে দেখুন। আচ্ছা এর ঠিক আগের ভিডিওতে আমরা দেখলাম কি শিয়ার ফোর্স যেখানে 0, সেখানে বেন্ডিং মোমেন্ট ম্যাক্সিমাম, তাহলে আমাদের কি এই পয়েন্টটা ডিনোট করা উচিত, এই পয়েন্টটা ডিনোট করা উচিত। আমাদের ফাইন্ড করতে লাগবে কি এই ডিসটেন্সটা, আমাদের এইখান থেকে এই ডিসটেন্সটা আমাদের বার করতে হবে। ঠিক আছে, এই ডিসটেন্সটা আমাদের বার করতে হবে। তো করি, তো প্রসিডিউর কি, প্রসিডিউর হলো আমাদের এখানে একটা সেকশন ধরতে হবে। এখানে আমি একটা সেকশন অ্যাজিউম করলাম xx, পোরশনে আমি একটা সেকশন অ্যাজিউম করলাম, কারণ এই পোরশনে তো আমাদের এটা কাট করছে, তার মানে এই পোরশনে আমাদের সেকশনটা ধরতে হবে। নেক্সট আমাদের এখানে সেকশনটা, এই সেকশনে আমাদের শিয়ার ফোর্স কত হবে, শিয়ার ফোর্স অ্যাট xx ইজ ইকুয়াল টু, আমাদের যদি xx হয়, আমি ধরি এইখান থেকে এই ডিসটেন্সটা হলো x, ডিসটেন্স হলো x, তাহলে এখান থেকে উপর থেকে নিচে একটা ইউডিএল আসবে, এই ইউডিএলটার জন্য আমাদের কি সাইন কনভেনশন কি পজিটিভ, তাহলে 2 ইনটু x, আর নিচ থেকে একটা লোড যাবে সেটার জন্য নেগেটিভ 17.5, এটা তার মানে কি যেই পয়েন্টে এটা 0, এই পয়েন্টে তো 0, তার মানে আমি সেই কন্ডিশনের জন্য আমি x এর মান বার করতে চাই, ইজ ইকুয়াল টু 0 করে দিই, তাহলে এখান থেকে আমরা x ইজ ইকুয়াল টু আমরা পাই 8.75, 8.75 মিটার। তাহলে আমাদের এই ডিসটেন্সটা কত হবে 8.75 মিটার। তার মানে আমাদের এইখান থেকে উপরে এখানে দাগ দিই, আর এখানে একটা নতুন একটা পয়েন্ট হবে a b c d e নাম দিলাম, আমি এই পয়েন্টের নাম দিলাম ই। এখন থেকে এই পয়েন্টে আমাদের বেন্ডিং মোমেন্টটা ম্যাক্সিমাম হবে, তার জন্য এখানে বার করতে লাগবে। হয়ে গেল আমাদের ডিসটেন্স বার করা। এবার চলে আসি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অ্যাট, এইখান থেকে শুরু করব, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অ্যাট পয়েন্ট সি ইজ ইকুয়াল টু, আমরা জানি এখানে 0 হবে, ঠিক আছে, এইখানে আমাদের 0 হবে। তারপরে এই পয়েন্টে চলে আসি বেন্ডিং মোমেন্ট অ্যাট বি ইজ ইকুয়াল টু, আমাদের সাইন কনভেনশন কি হলে নিচ থেকে উপর দিকে পজিটিভ, তাহলে কি ইউডিএলটা কি উপর থেকে নিচে, তার মানে ইউডিএলটা কি আমাদের এখানে এই পাশে আছে, তাহলে 2 ইনটু মোমেন্ট নিব, 2 ইনটু ডিসটেন্স কত 4 স্কয়ার বাই 2, তার মানে এখানে কত আসবে 16 কিলোনিউটন মিটার। তারপর চলে আসি বেন্ডিং মোমেন্ট অ্যাট পয়েন্ট ই, পয়েন্ট আমাদের এখন বার করতে লাগবে, যেখানে এই ডিসটেন্সটা কত 8.75, তাহলে আমাদের ইউডিএলটা কি আমাদের উপর থেকে নিচে একটুখানি ঘুরেছে, এইটা আমাদের নেগেটিভ হবে, এইটা কি উপর থেকে নিচে পড়তেছে না ইউডিএলটা, তাহলে উপর থেকে নিচে তো আমাদের নেগেটিভ, তাহলে এটা হয়ে যাবে নেগেটিভ। ঠিক আছে, আমি এখানে লিখি ভালো মতো নেগেটিভ। আচ্ছা এবার চলে আসে আমাদের এই ইউডিএলটা কি উপর থেকে নিচে, ইউডিএল এর মান কত -2 ইনটু ডিসটেন্স কত 8.75, এইখান থেকে এই ডিসটেন্সটা 8.75 এর স্কয়ার ডিভাইডেড বাই 2। ওকে, এবার একটা লোড কি নিচ থেকে উপরে যাবে সেটার মোমেন্ট, তাহলে এটা কি পজিটিভ 17.5 ইনটু ডিসটেন্স, এইখান থেকে এই ডিসটেন্সটা টোটালটা কত 8.75, আমার কি এই ডিসটেন্সটা লাগবে, তাহলে এইটা মাইনাস করে দিই -4
এইটা করলে আমাদের এই পয়েন্টে আসে অ্যাট পয়েন্ট ই, অ্যাট পয়েন্ট ই আমাদের আসে 6.5 around 6.5 কিলোনিউটন অ্যারাউন্ড এরকম একটা আমাদের মান আসে। ঠিক আছে, তারপর এখন চলে আসি কি এ পয়েন্টে, বেন্ডিং মোমেন্ট অ্যাট পয়েন্ট এ ইজ ইকুয়াল টু, এটা এই পাশে আমাদের টোটাল কি ইউডিএল আছে উপর থেকে নিচে, তার জন্য নেগেটিভ 2 ইনটু ডিসটেন্স আমাদের কত, ডিসটেন্স কত 6 আর 8 মানে 4 প্লাস 8 মানে কি 12 স্কয়ার বাই 2, আর এখান থেকে কি একটা ইউডিএল আছে এই পয়েন্টার আছে সেটা মোমেন্ট এই পয়েন্টে যাবে, এই পয়েন্টে যাবে, তাহলে আমাদের কি এটা হবে কি পজিটিভ 17.5 ইনটু ইনটু ডিসটেন্স এখান থেকে এখানে 8, এখান থেকে এখানে ডিসটেন্স 8, তাহলে আমাদের এটা মান আসছে, এটা আমাদের মান আসে অ্যাট পয়েন্ট এ, অ্যাট পয়েন্ট এ -4 কিলোনিউটন পার মিটার। আর ঠিক একইভাবে যদি ডি পয়েন্টেও করিস তাহলে ডি পয়েন্টে আমরা জানি দুই পয়েন্টে আমাদের কি বেন্ডিং মোমেন্ট আবার 0, তাহলে বেন্ডিং মোমেন্ট at point D obviously is equal to 0 হবে। তাহলে এটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা আঁকি, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা আঁকি, তাহলে আমাদের এটা কি বলছিলাম কি আমাদের যে মোটা পোরশনটা এটা কি কার হবে প্যারাবোলা, মোটা পোরশনটা কি উপরের দিকে থাকবে, এইখান থেকে এইখানে কত আমাদের -16, তার মানে কি এইটা এরকম করে নাও -16, ঠিক আছে, এখানে আমি লিখি 16 কিলো নিউটন মিটার। এবার চলে আসবে আমাদের এইখানে কি আমাদের এই পোরশনে আমাদের কি ম্যাক্সিমাম হবে, সেই ম্যাক্সিমাম কত কি পজিটিভ হয়ে গেছে, এখন এটা কি পজিটিভ, তার মানে কি এইটা আমার এরকম করে এইখানে রিচ করে তারপর এরকম হবে, এই পয়েন্টটাতে আমার রিচ করবে, এই যে আমাদের রিচ করলো কি 6.5625 কিলো নিউটন মিটার, আর এই পয়েন্টে আমাদের কত আসছে, এই পয়েন্টে আমাদের কত -4 মানে 4 কিলো নিউটন, আর ঠিক একইভাবে আমাদের 0, গ্রাফটা আমাদের এরকম হবে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা। এখন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বেন্ডিং মোমেন্ট যেখানে বেসকে কাট করে, বেন্ডিং মোমেন্ট ভালো করে বুঝো, বেন্ডিং মোমেন্ট বেসকে যেখানে কাট করে, অর বেন্ডিং মোমেন্ট যেখানে সাইন চেঞ্জ হবে মানে কি মাইনাস থেকে পজিটিভ হবে, সেই পয়েন্টটাকে বলা হয় পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন। এখন একটা নতুন টপিক, এটা হয়ে গেছে, এটা মুছে দিই, সেটাকে বলে পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন, ঠিক আছে, সেটাকে বলে পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন অফ কন্ট্রাফ্লেকশন, পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন, ঠিক আছে, পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন বলে। এখন দেখ এই পয়েন্টটাকে তার মানে পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন বলে এইটাকে আর এইটাকে, তাহলে আমাদের কি এখন এই ডিসটেন্সটা পরীক্ষা আমাদের বার করতে বলবে, এই পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশনের পজিশনটা বার করো, মানে আমাদের বার করতে বলবে এইখান থেকে এই ডিসটেন্সটা বার করতে বলবে, আর অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এইখান থেকে এই ডিসটেন্সটাও বার করতে লাগবে। তাহলে আমি এটা বার করব কিভাবে, সেম প্রসিডিওর, আমাদের পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন কি এই এ টু বি পোরশনে হয়েছে, তাহলে আমি এই পোরশনে একটা সেকশন কল্পনা করব, এই সেকশনটা কি এক্স এক্স, তাহলে এই পয়েন্টে আমি বেন্ডিং মোমেন্ট বার করব, বেন্ডিং মোমেন্ট at x x ইজ ইকুয়াল টু আমাদের এই ডিসটেন্সটা কত x ধরলাম, তাহলে বেন্ডিং মোমেন্ট কি এই ইউডিএল সাইন কনভেনশন কি উপর থেকে নিচ থেকে উপরে, আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম পজিটিভ, তাহলে কি ইউডিএলটা উপর থেকে নিচে 2 ইনটু x স্কয়ার বাই 2, আর নিচ থেকে কি একটা পয়েন্ট লোড আছে, তার মানে কি পজিটিভ 17.5 ইনটু ডিসটেন্স আমাদের কত, এখান থেকে এখানে ডিসটেন্সটা টোটালটা x মাইনাস এই ডিসটেন্সটা কত হবে 4, তাহলে এটা আমার আসছে, এইটা কি আমার পয়েন্ট অফ কন্ট্রাফ্লেকশন পয়েন্ট, এটা কি 0, বেন্ডিং মোমেন্ট মান কত আমাদের 0, তাহলে সেই কন্ডিশনে আমি x এর মানটা বার করি, তাহলে এখান থেকে ইকুয়েশনটা দাঁড়াবে আমাদের, ইকুয়েশনটা আমাদের এরকম আসবে, ইকুয়েশনটা আমাদের একটা আমাদের এখান থেকে একটা ইকুয়েশন আসবে, ঠিক আছে, এখান থেকে আমাদের একটা ইকুয়েশন আসবে -x স্কয়ার প্লাস 17.5 ইনটু x মাইনাস a ইকুয়াল টু 0, তাহলে এখান থেকে আমরা কি দ্বিঘাত একটা সমীকরণ আসবে, এখান থেকে দ্বিঘাত সমীকরণ থেকে আমরা এরকম একটা দ্বিঘাত সমীকরণ আসবে -x স্কয়ার প্লাস 17.5x মাইনাস এখানে আমাদের মাইনাস আমাদের এখানে কত আসে গুণ করলে 70 ইজ ইকুয়াল টু 0,
তাহলে আমাদের এটা দেখবি আমাদের আসছে x স্কয়ার মাইনাস 17.5x প্লাস 17 ইজ ইকুয়াল টু 0। তাহলে একটা দ্বিঘাত সমীকরণ আমাদের এখান থেকে আসলো। ঠিক আছে, এখন এই দ্বিঘাত সমীকরণটাকে যদি আমরা সলভ করি, এই দ্বিঘাত সমীকরণটাকে যদি আমরা সলভ করি তাহলে আমাদের x এর কি দ্বিঘাত সমীকরণটা কি সিদ্ধান্তের সূত্র দিয়ে আমরা যদি সলভ করি তাহলে আমরা কি x এর দুইটা মান পাবো। সূত্রটা কি সূত্র হলো -b প্লাস মাইনাস রুট ওভার a স্কয়ার b স্কয়ার মাইনাস 4 ইনটু ac ডিভাইডেড বাই 2a। এটা আমাদের সূত্র। b এর মান কত? b এর মান হলো এটা স্কুল লেভেলে তোমরা পড়ছো 17.5। আমাদের এখানে হবে 17.5 স্কয়ার মাইনাস 4 ইনটু 1 ইনটু 70 ডিভাইডেড বাই 2 ইনটু a মানে 1। এটা করলে আমাদের x এর দুইটা মান আসবে। কি কি মান আসে একটা হলো 11 পয়েন্ট, যদি পজিটিভ নিস তাহলে আসবে হলো আমাদের এখানে মাইনাস হবে না, এখানে মাইনাস আছে 11.312 মিটার। আরেকটা আসবে 6.188 মিটার। অ্যাপ্রক্সিমেটলি এই দুটো মান আসবে। একটা কি তাহলে আমাদের একটা কি ছোটটা, এটা মান কত হবে 6.188 মিটার, আর একটা হবে 11.312 মিটার। ঠিক আছে, তাহলে পয়েন্ট অফ কন্টাক্টেশনে আমাদের পজিশন বার হয়ে গেল। এইটা হলো টোটাল অঙ্কটা হলো এরকম করে আমাদের করতে হবে। ঠিক আছে, থ্যাংক ইউ।